ফিরে আসা ব্রেকের পর রবি মাস মঙ্গলবারের সন্ধ্যা আর সাধারণ সন্ধ্যা বললে ভুল হবে একটু অসাধারণ সন্ধ্যা কারণ সুকন্যা আছে আমাদের সঙ্গে সুকন্যার মতো আপনারাও যদি কথাও কবিতায় অংশগ্রহণ করতে চান যোগাযোগ করুন নাইন ফোর ডাবল থ্রি ফাইভ থ্রি ওয়ান সেভেন থ্রি ওয়ান এই নম্বরে অসাধারণ উপস্থাপনা দুটো কবিতাই ভীষণ ভালো শোনালে তুমি একেবারে নিজের মতন করে দুটো কবিতা শুনিয়েছে এবং গল্পটাও বেশ অনেকটাই আমাদের হয়েছে তো এবারে একটু গল্প না করে সরাসরি কবিতায় যাব এবারে তোমার ঝুলিতে কি আছে আমাদের জন্য এবার একটু শোনাবো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন সদর স্ট্রিটের ঠাকুর ঠাকুর বাড়ির জ্যোতিরেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে এসে ছিলেন তখন সকালবেলা ভোরের আলো সূর্যের আলো যখন ওই জানালার শিখ দিয়ে এসে ঘরে পৌঁছচ্ছিল তখন কবির মনে মনে হয়েছিল যে পৃথিবীতে আনন্দ ছাড়া আর কিছু নেই তো সেই কবিতাটি ভীষণভাবে ভালো লাগে পড়তে যতবার পড়েছি এর আগে ততবারই নতুনভাবে কবিতাটাকে ভেবেছি তো সেই কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ আজি কর কেমনই পড়ছিল প্রাণীর পর কেমনই পড়িল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খোষে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠেছে দারুণের রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দার কেন রে বিধাতা পাষাণে হ্যালো চারিদিকে তারে বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন সদ্রে আজিকে প্রাণের সাধন লহরীরে পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাতে কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলে যখন উঠেছে বাসনা জগতে তখনই কিসের ডর আমি ঠালিব করুণা ধারা আমি ভাঙিব কারা আমি প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুলে পাগলে পারা কে সেলাইয়া ফুল কোরাইয়া রামধনে আঁকা পাখা উড়াইয়া রবিরি কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল কল দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত সাত আছে প্রাণ হইয়াছে কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মরে কি কারাগার খুব ভাং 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 কারা আঘাতে আঘাত কে আছি কি গান কেছে পাখি এসেছে রবির কর ওটা আমারও ভীষণ পছন্দের কবিতা প্রত্যেকটা মানে বাক্যই যেন মনে হয় দুলিয়ে দিয়ে যাচ্ছে প্রকৃতির সরকে একেবারে দেখ মানে দেখতে পাই যেন কখনো ভোরের আলো ভোরের আলো ঘরটা এসে আঙিনাটাকে উজ্জ্বল করে দিচ্ছে এবং আমাদের ভেতরের আঙিনাটাও যেন কোথাও গিয়ে অবশ্যই নিজের মতন করে তৈরি নিজের মতো করে উজ্জ্বল করে দিচ্ছে ভালো লাগা ভালোবাসা কবিতাকে ঘিরে সেই সঙ্গে সঙ্গে তোমার কবিতা যাপন কার কাছে কবিতার তালিম নিয়েছ আমি গুরু জগন্নাথ বসু কাছে দীর্ঘ বছর তালিম অনেক অনেক মানে অভিজ্ঞতা জীবনের জীবনের সাথে স্যারের কাছে ক্লাস করার সময় অনেক অভিজ্ঞতা তো সেগুলো তো আজকে উপায় নেই এত গল্প শোনা যাবে না তো আমরা পরের কবিতায় যাই আবারও সেই বৈশাখে আমাদের রবিকে স্মরণ করে কি কবি এইবারে নির্বাচনে রয়েছেন কবি আহ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর কবিতাটি আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবচুকের চালক আমি নাইবা কেলাম বিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখালে তবে নিবিয়ে দেব নিজেরে খরে সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী তলে যারা গুঞ্জা ফুলের মালা গেথে পড়ে পড়াই বলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামীরে বাঁশি শোনে যারা যমুনাতে ছাপিয়ে পড়ে শীতলে কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহানে হল জাগরে ভা ডাকে পরস্পরে ওরে ওই যেদধি মন্থ ধনী উঠিলো ঘরে ঘরে হ্যারো মাঠের পথে থেনু চলে উড়িয়ে গোরে রেণু হ্যারো আঙিনাতে ব্রজিরে বধু বিহান হল জাগরে ডাকে পরস্পরে ওরে শাওনে মেঘেরে ছায়া পড়ে কালো তমালে মুলে ওরে ধারে হল কালিন্দিরি কোলে ঘাটে গোপাঙ্গনা ডরে কপি খেয়া তরির পরে হ্যাঁ কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে শাউনি মেঘের ছায়া পড়ে কালো তমালি মুলে। মোরা নব নবীনী রাতে নীলি নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখে পুচ্ছ শিরে জবে দোলারে ফুলসি দিবে দিবেনি পোষা খায় কষি জবে দক্ষিণে বাঁশির ধনে উঠবে আকাশে ঘিরে মোড়ারা খালি মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাবনা আধে দেশে আলো যদি ননী ছানার কোথাও আমি জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নব যুগের শুনছি সুকন্যার কবিতা সময় হয়েছে নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিরতি সাথে থাকুন